আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ময়মনসিংহ বিভাগের ত্রিশাল উপজেলায়। ত্রিশাল যদিও থানাটা ছোট, কিন্তু এরিয়াটা অনেক বিশাল। দেখেন আজকে চলে আসছে ভিজিট করতে, কিন্তু ভিজিট করতে এসে আমাকে রাস্তার বাম সাইডে নামায় দেয়। আমাকে আসতে হবে ডান সাইডে। রাস্তার এই পার থেকে এই পারে যাওয়ার বিকল্প হচ্ছে ওভারব্রিজ, তাই আমি ওভারব্রিজে উঠলাম। ওভারব্রিজে উঠে দেখি যে অনেক রাস্তায় জ্যাম, অনেক গাড়ি ঘোড়া। আসলে সত্যি কথা বলতে এই ব্রিজটা ব্যবহার করলে কোনো দুর্ঘটনা